হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু মাই চ্যানেল শামসুন নাহার ব্লগ। এই যে আজকে আমি রান্না করব কাতলা মাছ দিয়ে আর কচুরমুখী দিয়ে। তো দেখো, মাছগুলি আমি সুন্দর করে ধুয়ে নিলাম। এখন লবণ হলুদ মেখে মাছটা আমি ভেজে নেব। তো লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি মাছে। লবণ হলুদটা মাখানো হয়ে গেছে। এখন চুলায় একটি কড়াই দিয়ে দেব। কড়াইতে আমি পর্যাপ্ত তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে মাছটা দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে মাছগুলো দিয়ে ভেজে নেব। এই যে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি, মাছটা ভেজে তুলে নেব। আমার মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এখন আমি তরকারিটা চড়াই দেব। তো কড়াই দিয়ে দিলাম চুলাতে আমি কড়াই দিয়ে দিলাম। এখন কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে দেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তারপর আমি একে একে সব মশলাগুলি দিয়ে দেব। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব, মোটামুটি একটু লাল করে নেব। এই যে জিরে বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, হলুদ দিয়ে দিলাম, লবণ, দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে কষিয়ে নেব। এখানে আমি একটু শুকনো মরিচের গুঁড়া দেব, সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া দেব, বাকিটা কাঁচা মরিচ দেব। আমরা তরকারিতে একটু ঝাল ঝাল খেতে পছন্দ করি। একটু সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি কচুরমুখীগুলো দিয়ে দেব, আর একটু পানি দিয়ে দিলাম। এরপরে আমি কচুরমুখীগুলো দিয়ে কষিয়ে নেব। কচুরমুখীগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে আমি ঝোলের পানিটা দিয়ে দেব। যে ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি, পানিটা আমি গরম করে নিছি। কচু তরকারিতে একটু পানিটা গরম করে দিলে ভালো হয়। প্রত্যেকটা তরকারিতে পানিটা যদি গরম করে ফুটানো পানি দেওয়া যায় তাহলে তরকারির স্বাদটা ভালো হয়।
তো এখানে আমি কচুরমুখিটার জন্য গরম পানি দিলাম। কচুরমুখী তরকারি, কচু তরকারিতে একটু ঝোল বেশি দিতে হয়, তা না হলে কচুতে টেনে নিয়ে যায়। তো মাছটাও আমি এই সাথেই দিয়ে দেব, যেহেতু পানিটা গরম করা, তারপর পানিটা ঝোলটা ফুটে উঠছে, এখনই মাছটা দিয়ে দেব। তাহলে তরকারির স্বাদটা যত মাছের সাথে সবজির সাথে জাল হয়, ঝোলটার স্বাদটা বেড়ে যায়। এখন আমি ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করব। যতক্ষণ না কচুরমুখিটা সিদ্ধ হয় ততক্ষণ আমি রান্না করে নেব। তারপর আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেব। এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। যতক্ষণ সিদ্ধ না হয় ততক্ষণ আমি ঢাকা দিয়ে রান্না করব। সিদ্ধ হলো কিনা একটু দেখে নিলাম। তারপরে আমি এখানে কিছু সামান্য একটু ভাজা জিরের গুঁড়ি দিয়ে দিলাম। আরও কিছু সময় আমি ঢেকে রান্না করব। তো আমার তরকারিটা কিন্তু প্রায় ফ্লেভারটা ভালো আসে। তো আপনাদের কাছে আমার এই রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। আর আমার চ্যানেলের পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়া করি। আর বেশি বেশি করে আমাকে একটু সাপোর্ট করবে। সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।